আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমি মোহাম্মদ আলামিন, স্বত্বাধিকারী সেফ হাউস কনস্ট্রাকশন অ্যান্ড মেশিনারিজ। আপনারা জানেন আমরা বিভিন্ন সময় কনস্ট্রাকশনের ছোটোখাটো বিষয়ের উপর ভিডিও দিয়ে থাকি। এমন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। পোড়া ইটের বিকল্প কংক্রিট, হলো ব্লক এবং সলিড ব্রিক্স তৈরির জাপানি প্রযুক্তির মাঝারি সেমি অটো মেশিন নিয়ে। আপনারা আমার সামনে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এই মেশিনগুলো একসাথে 4টা করে হলো ব্লক, 8টা করে সলিড ব্রিক্স তৈরি হয়। এই মেশিনগুলো যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদেরকে নিয়মিত বলেন যে ভাই কম খরচের ভেতরে ভালো মেশিন দেখান, ইনশাল্লাহ আমরা বলবো যে কম খরচের ভেতরে এর চেয়ে ভালো মেশিন আছে কিনা আমার জানা নাই। আপনারা নিঃসন্দেহে কম বাজেটের ভেতরে সবচেয়ে মানসম্মত মেশিন পাবেন। এই যে এখানে দেখতেছেন, এর সাথে আপনারা অনেকগুলো ডাইস সেট করতে পারবেন। এই যে 8, 8, 16 এই সাইজের ডাইসও সেট করতে পারবেন। আমাদের একই মেশিনে বিভিন্ন রকমের ডাইস সেট করা যায়। আপনারা যারা কম বাজেটের ভেতরে এক মেশিনের ভেতরে অনেকগুলো ডাইস সেট করে ব্যবসা করতে চাচ্ছেন, আমি তাদেরকে বলবো যে আপনারা নিঃসন্দেহেভাবে আপনারা আমাদের এই মেশিনারিজগুলো, মাঝারি সেমি অটো মেশিনারিজগুলো নিতে পারেন। এগুলা কম বাজেটের ভেতরে খুব সুন্দর মাল প্রোডাকশন হবে। এই যে দেখেন মেশিনগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর এগুলো অপারেটিং করা খুবই সহজ, মালের কোয়ালিটি খুব সুন্দর হবে। আপনারা যারা অর্ডার করতে চান বা সন্দেহে আছেন যে মাল কেমন হবে, আমরা তাদেরকে আহ্বান করব আপনারা আসেন ইনশাল্লাহ সেফ হাউস কনস্ট্রাকশন অ্যান্ড মেশিনারিজ থেকে। আপনারা মেশিন দেখে প্র্যাকটিক্যালে মাল বানাইয়ে তারপরে মেশিন ক্রয় করবেন। ইনশাল্লাহ আমরা সেফ হাউস কনস্ট্রাকশন অ্যান্ড মেশিনারিজ আপনাদেরকে আমাদের প্রতিশ্রুতি অনুযায়ী মেশিন দেওয়ার চেষ্টা করব। এই যে এই মেশিনগুলো দেখেন খুবই সুন্দর, আমাদের নিজস্ব মেশিন বলে বলছি না, আপনারা আরও মেশিনের সাথে কম্পেয়ার করে বুঝতে পারবেন। ইনশাল্লাহ আমরা আমাদের প্রতিশ্রুতি অনুযায়ী মেশিনের সর্বোচ্চ কোয়ালিটি বজায় রেখে সর্বোচ্চ মানসম্মত মেশিন ডেলিভারি দেওয়ার চেষ্টা করি। তো আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে অর্ডার করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা দেশব্যাপী কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই সমস্ত মেশিনারিজগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।